Good evening friends, welcome to my channel. তোমরা দেখছো ডে স্টার্ট উইথ আ সিঙ্গেল মম বাই পাপিয়া এন্ড বিহু। আমি পাপিয়া আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে 28শে জানুয়ারি আর এখন সন্ধ্যে 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে তোমাদের আমি বলবো বাড়িতে বাচ্চা বড় সবাই যে সমস্যায় আমরা এই শীতের সময় ভুগি। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে বলো। সেটা হলো গলা খুসখুস, সর্দি, কাশি, রানিং নোজ, ভীষণ জেরবার হয়ে যাচ্ছে সমস্যায় আমরা। ঘরে ঘরে অসুখ বিসুখ। আর এই করোনা আবহে অসুখ হলে আমাদের মনের মধ্যে এমনিতেই ভয় ঢুকে যায়। তো কিছু ঘরোয়া টোটকা আমি বলবো যেগুলো ডাক্তারের কাছে যাবার আগে এগুলো অবশ্যই তোমরা বাড়িতে করে দেখতে পারো। আশা করি উপকার পাবে। আমার গলা খুসখুস, সর্দি, কাশি হলে বা মেয়ের এরকম সমস্যা হলে আমি কিন্তু এই টোটকাগুলোই করে থাকি। তারপর না কমলে তো অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, যেটা আমরা সবাই করে থাকি মোটামুটি, সেটা হচ্ছে গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে একটু নুন দিয়ে গার্গেল করা। এটা আমরা করতেই পারি আর এটা আমরা সবাই করেও থাকি। এটা কিন্তু একবার করলে কমবে না, এটা অন্তত সারাদিনে 4-5 বার করতে হবে, তবে গিয়ে গলাটা আরাম পাবে আর গলার খুসখুস ভাব, কাশি এগুলো দূর হবে। তো নুন জলে গার্গেল এটা আমরা সবাই জানি। এরপরে যেটা বলবো সেটা কিন্তু ভীষণ উপকারী। সেটা হলো 1 কাপ জল তোমরা সসপ্যানে নিয়ে তার মধ্যে লেবু স্লাইস করে দেবে, মানে লেবুর রস দেবে না, লেবুটাকে স্লাইস করে দেবে, আদা কুচি দেবে, আর যেটা দেবে সেটা হচ্ছে এই দুটো দিয়ে জলটাকে ভালো করে ফোটাবে। ফুটিয়ে তারপর তার মধ্যে যেটা দেবে সেটা হচ্ছে 1 চামচ মধু। মানে এই দুটো দিয়ে জলটা ফোটালে, ফুটিয়ে তারপর নেমে সেটাকে ছেঁকে নিয়ে, জলটা ছেঁকে ওর মধ্যে 1 চামচ মধু বা যদি 1/2 চামচ দিতে চাও তাও নিতে পারো, দিয়ে সেটা খেতে পারো। সেটা কিন্তু গলার জন্য ভীষণ ভালো। এটা খেতেও পারো, এটা দিয়ে গার্গেলও করতে পারো। এটা ভীষণ ভালো করার জন্য। এরপর যেটা বলবো সেটা হলো, যেটা আমি প্রায় করে থাকি, সেটা হচ্ছে ঈষদুষ্ণ গরম জলেও শুধু মধু দিয়ে খেতে পারো। সেটাও কিন্তু ভীষণ ভালো। মানে রোজ সকালে যদি এটা খাও বন্ধুরা, তাহলে কিন্তু ঠান্ডা একদম লাগবে না। শীতের সময় ঘুম থেকে উঠেই আমি বলছি, ব্রাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যদি 1 কাপ জলে 1/2 স্পুন বা 1 স্পুন মধু দিয়ে, বা টিস্পুন 1 টিস্পুন বা 1/2 টিস্পুন মধু দিয়ে যদি খেতে পারো, তাহলে কিন্তু ঠান্ডা একেবারে লাগবে না। শরীর কিন্তু সারাদিন খুব ফিট থাকবে। আর এটা কিন্তু ফ্যাট কমানোর জন্য কাজে লাগে। সেটা হচ্ছে, আমি এই টিপসটা পরে দেবো, এই টিপসগুলো যেদিন আমি ফ্যাট কাটার ড্রিঙ্কস বলবো সেদিন। এরপর যেটা বলছি সেগুলো আমাদের হাতের কাছে সবার থাকেই মোটামুটি। একটা জিনিসই থাকে না, সেটা হচ্ছে বাসক পাতা। যাদের বাড়িতে গাছ আছে তাদের তো কোনো অসুবিধে নেই, আর যাদের গাছ নেই তারা বাজার থেকেও কিনে আনতে পারো। ওটা অনেকদিন স্টোর করে রাখা যায়। আমি যেভাবে বলেছি এর আগের ভিডিওগুলোতে, শাক এনে কিভাবে স্টোর করবে সেগুলো দেখে নিতে পারো। তো বাসক পাতাও তোমরা সেভাবেই স্টোর করতে পারো। যেটা লাগবে সেটা হচ্ছে বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা, এই 3 রকমের পাতা। আর তার সাথে লাগবে আদা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর তোমার গোলমরিচ। হ্যাঁ, এইগুলো দিয়ে ভালো করে জলটাকে ফোটাবে। মানে যদি 1 কাপ জল দাও, এটাকে ফুটিয়ে 1/2 কাপ করবে, করে এবার নামিয়ে তার মধ্যে একটু মধু দিয়ে বা মিছরি থাকে, সরি বন্ধুরা গলাটা ধরে গেছিল, মধু বা মিছরি দিয়েও সেটা তোমরা খেতে পারো। সেটা কিন্তু ভীষণ উপকারী। এটা যদি একবারে ফুটিয়ে কোনো একটা কাঁচের পাত্রে রেখে দিলে, এবার যতবার খাবে ততবার একটু গরম করে যদি খাও, এটা কিন্তু ভীষণ উপকার পাবে গলার জন্য। এটা গলার খুসখুসানি একদম চলে যাবে। আর কি করতে পারো, গরম দুধ, রাত্রে শোয়ার আগে ঈষদুষ্ণ গরম দুধে একটু হলুদ দিয়ে খেতে পারো। এটাতে কিন্তু তোমাদের সর্দি লাগা, গা হাত পা ব্যথা, কি বলবো, অনেক সময় হয় না শীতকালে ভীষণ ম্যাজম্যাজ করছে শরীর, সমস্ত কিছু চলে যাবে। এটা ভীষণ উপকারী। এরপর আমি যেটা বলবো সেটা হাতের কাছে সবসময় থাকে, আদার রস। আদার রস নেবে, নিয়ে একটু ঈষদুষ্ণ গরম জলে আদার রস দেবে, মধু দেবে আর গোলমরিচ দেবে, দিয়ে এটা দিয়েও খেতে পারো। আর যদি মনে হয় যে গরম জল দিয়ে খেতে ভালো লাগছে না, তাহলে শুধু আদার রসের মধ্যেও একটু গোলমরিচ আর মধু দিয়ে খেতে পারো। এটা ভীষণ ভালো। এছাড়া আদা কুচি তো ভীষণ উপকার। মুখে যদি আমরা রেখে দিই কাশির জন্য, আমরা জানি আদা কুচিতে ভীষণ উপকার হয়। আর এরপরে আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হলো গরম জল সিপ করে খাওয়া বারবার।
সেটা তো শরীরের নানান সমস্যার জন্য ভালো। ঠান্ডা লাগলেও যদি আমরা খাই, মানে ঠান্ডা জল নর্মাল ওয়াটারই খাই তো শীতকালে আমরা, সেটা না খেয়ে জলটা যদি একটু গরম করে আমরা খেতে পারি, এটার জন্য ভীষণ ভালো। আরেকটা জিনিসও করতে পারো তোমরা, সেটা অবশ্য সবসময় আমাদের ঘরে থাকে না, সেই জন্য আমি সেটাকে মানে খুব বেশি জোর দিয়ে বলতে পারছি না, কিন্তু এটা খুব উপকার। সেটা হচ্ছে তোমার ইউক্যালিপটাস অয়েল, স্যান্ডেলউড অয়েল আর পিওর কোকোনাট অয়েল। মানে আমরা যে বাজার চলতি কোকোনাট অয়েল ইউজ করি এটা না, যে পিওর যেটা কোকোনাট অয়েল, যেটা দিয়ে অনেকে বলে না সকালে উঠে অয়েল কুলিং করার জন্য যে কোকোনাট অয়েল ইউজ হয়, মানে যেটা রান্নায় ব্যবহার হয়, পরিষ্কার কথা, সেই কোকোনাট অয়েল তার যদি একসাথে মিশিয়ে একটা কন্টেনারে করে রেখে দিতে পারো, আর ওটা যদি গলায় লাগাও, তাহলে যে একটা হয় না ভেতর থেকে খুসখুস করে, বারবার কাশি হয়, আমার খুব হয় যখন কাশি হয় না, মানে একসাথে মানে প্রায় কয়েক সেকেন্ড ধরে আমি কাশতে থাকি। আর কাশির একটা নিয়ম হচ্ছে দেখবে শুলে পরেই কাশি হয়, তো এটা যদি রাত্রে শোয়ার আগে গলায় একটু লাগিয়ে নিতে পারো, কাশি কিন্তু অনেকটাই কম হবে। আরেকটা জিনিস যেটা তোমরা করতে পারো সেটা হচ্ছে কাশি হলে না, গলার এখানটা, নাকের এখানটা আর কপালের এই দুটো জায়গা, মানে গলার এখানটা একটু আলগা করে এরকম ম্যাসাজ করবে, ওই যেটা বললাম আর কি, ওটা দিয়েও করতে পারো। বা তোমাদের কাছে যদি এমনি যে কোকোনাট অয়েল থাকে না, ওটা একটু গরম করে যদি গলার এখানে লাগাতে পারো, নাকের এখানটায় আর মাথার এই দুটো সাইডে লাগিয়ে হালকা ম্যাসাজ করে যদি শুয়ে পড়তে পারো, অনেকটাই রিলিফ পাবে, অনেকটাই। আগেকার দিনে বলতো না সর্ষের তেল গা হাত পায়ে ভালো করে মেখে স্নান করো, আমাদের মারা বলতেন তো, কিন্তু আমাদের বাচ্চারা করেও না, আর আমরা সর্ষের তেল মাখতে দিও না। তো সেই জন্য আমি সর্ষের তেলের কথা বলছি না, কিন্তু সর্ষের তেলও ভীষণ ভালো যদি সেটা ঘানির তেল হয় তবে, আদারওয়াইজ দোকানের কেনা তেল একেবারেই নৈব কখনোই তোমরা ব্যবহার করবে না। আর যেটা বললাম এই তিনটে অয়েল মিশিয়েও করতে পারো, বা কোকোনাট অয়েল গরম করেও শুধু করতে পারো। আরেকটা জিনিস খেতে পারো, সেটা হচ্ছে তোমার আদা চা। আদা চার কথা তো আমরা সবাই জানি, ওটা নতুন করে আর বলবার কিছু নেই। গরম জলে আদা কুচি দিয়েও খেতে পারো। আর একটা করতে পারো যেটা সব শেষে আমি বলবো, সেটা হচ্ছে মধুর জায়গায়, আমি অনেকগুলো জায়গায় বলেছি মধু ব্যবহার করতে, একটা বা দুটো জায়গায় হয়তো বলেছি মিশ্রি ব্যবহার করতে। এই সব কিছু সাবস্টিটিউট হিসাবে ইউজ করতে পারো গুড়। গুড় কিন্তু ভীষণ ভালো, সর্দি কাশি সব কিছুর জন্য গুড় ভীষণ ভালো, ভীষণ উপকার পাবে। আর সারা বছর যাদের সর্দি কাশি হয়, সর্দি কাশি লেগেই থাকে, তাদের সর্দি কাশি একদম হবে না যদি কাঁচা হলুদ আর আখের গুড় সারা বছর খেতে পারো। এটা যেমন তোমাদের লিভারের জন্য ভালো, সেরকম তোমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারও বাড়ায়। কাঁচা হলুদ আর মানে তোমার আখের গুড়, এখন তো কাঁচা হলুদের রস নানান কোম্পানি বের করেছে, তো সেটা কিনেও খেতে পারো, সেটা প্রিজারভেটিভ দেওয়াই থাকে, ওটা খেতে পারো, ওটাতেও ভীষণ ভালো। আর অ্যালোভেরা, অ্যালোভেরা জুস যদি সকালে খেতে পারো না, অনেক কিছুতেই উপকার হয়, সর্দি কাশি শুধু না, অনেক সমস্যার হাত থেকেই তোমরা রেহাই পেতে পারো। যেহেতু আজকে আমি মেন সর্দি কাশি নিয়ে আলোচনা করছি, ওই জন্য ওটার জন্যই বলবো, অ্যালোভেরা জুসও কিন্তু ভীষণ ভালো সর্দি কাশির জন্য। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবে, সর্দি হলে যাতে কি বলবো, মানে পেটটা পরিষ্কার থাকে, পেট পরিষ্কার হলে কিন্তু অনেক সমস্যা সর্দিটা অনেক সময় বেরিয়ে যায়, এটা কিন্তু ভীষণ ভালো। আর বাচ্চাদের দেখবে সর্দি হলে অনেক সময় বমি হয়, ভমিট টেন্ডেন্সি থাকে, ওর জন্য চেষ্টা করবে সবসময় গরম খাবার বাচ্চাদের দিতে। আর শীতকালে আমরা সবাই গরম গরম খাবারই খাই, ঠান্ডা খুব একটা খাই না। তো এই ছিল আজকে আমার ছোট্ট টিপস, ভালো লাগলে আমার হাতটা ধরে থেকো। বিদায়, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।